বানাচ্ছো? আমি আমি তোমার জন্য ভেজলেট বানাচ্ছি, আর বানাচ্ছি। কিভাবে বানাচ্ছো দেখি, একটু দেখাও তো কিভাবে বানাচ্ছো। এই দেখো, দেখো। বাহ, খুব সুন্দর হচ্ছে তো। এরকম করে ভেজলেট বানাতে হয়। বাহ, খুব সুন্দর বানাচ্ছো তো ভেজলেটটা। বাহ, এই দেখো, না তুমি এটা মাথায় দিবে। বাহ, এই যে আমার ছেলে এই যে খুব সুন্দর একটা ছোট্ট একটা ভেজলেট বানিয়েছে আমার জন্য। এই যে দেখুন কত সুন্দর বানিয়েছে, কি সুন্দর, ছোট্টর ভিতরে কি সুন্দর। আর কি বানাচ্ছো বাবা? আমি তোমার জন্য একটা হার বানাচ্ছি। কই দেখি, বানাও দেখি, দেখি কিরকম করে হার বানাতে হয়। হার বানা? দেখি বাবা কেমন করে বানাচ্ছো। মুকুট বানাচ্ছি। আচ্ছা বানাও দেখি, কি বানাচ্ছো। মুকুট বানাবো। আচ্ছা বানাও, মাথায় দেয় যেটা। হ্যাঁ। ও বাহ, খুব সুন্দর হচ্ছে তো, মায়ের হাতের কাজ তো খুব সুন্দর। বাহ, ওটা আর একটু বড় করবে না? না, এখন ছোটই মুকুট। আচ্ছা এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। বাহ, দেখি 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 দেখি, এটা একটা ছোট্ট বানিয়েছে। এই যা খুলে গেল, এটা একটু ঠিক করে দাও, সুন্দর করে দাও। হ্যাঁ, এই একটা ছোট্ট বানিয়েছে, এই যে একটা ছোট্ট বানিয়েছে, এই একটা বড় বানিয়েছে। ও ছোট মানুষ, এই যে বানাচ্ছে, চেষ্টা করেছে, এটাই বড় জিনিস। আচ্ছা আর কি বানাচ্ছো দেখি। আমি তোমার জন্য একটা হাতের বালা বানাচ্ছি। বালা, হাতের বালা? হ্যাঁ। কই বানাচ্ছি। এটা বড় বানাবে একটু, এগুলোর থেকে ওটা একটু বড় বানাবে। হ্যাঁ ঠিক আছে, বানাও, সুন্দর করে বানাও। সুন্দর করে বানাও। ঠিক আছে, একটু না। এই ফুলগুলো নাও, এই ফুলগুলো কাছে নাও। না না, আরো নাও, আরো নাও, আরো নাও, আরো নাও, আরো ফুল ছিঁড়ে ছিঁড়ে না, একটু বড় করে বানাও দেখি কিরকম দেখায়। আর আর আরো এইগুলো নিয়ে নিয়ে বানাও দেখি কত সুন্দর লাগে দেখি। আরো আরো কটা ফুল নাও। আরো কটা ফুল নিয়ে বড়, এরকম বড় বানাও, বড় চেন বানাও একটা, দেখি কেমন লাগে। খুব সুন্দর হয়েছে ফুলগুলো। আরো নাও, আরো নাও, নেব না। ছোট ছোট্ট এগুলো কে পরবে? আমি পরবো না পুতুল পরবে বাবা? তুমি। আমার মাথা তো এর থেকে অনেক বড়, এত ছোট্ট ছোট্ট মাথায় দিতে পারি? বাহ, কি সুন্দর ছোট্ট ছোট্ট। আপনারা দেখছেন কত সুন্দর ছোট্ট ছোট্ট ইয়ে বানিয়েছে, ভেজলেট বানিয়েছে, হাতের চুড়ি মতন বানিয়েছে, কত সুন্দর। আপনারা দেখুন, দেখলে ভালো লাগলে আপনারা লাইক করবেন।